তোমার ডান পা আমার বাঁ পায়ের সঙ্গে তাল মেলাতে পারেনি। হাত থেকে পড়ে যাওয়া কাপ কেঁপে উঠেছিল ভাঙনের শব্দে। তুমি হারিয়ে ফেলেছিলে তোমার প্রিয় লিপস্টিক। সেদিন থেকে বদলে গেছিল আমাদের সংবিধান। আমি চেনা ক্লাসরুম আর অচেনা বেডরুমের মাঝে দাঁড়িয়ে বুঝেছিলাম সব সম্পর্কের একটা এক্সপায়ারি ডেট থাকে। অসময়ের বৃষ্টি মুছে দিয়েছিল প্রিয় চৌকাঠ। সবদিক ভালোবাসত, আমির থেকে বেরিয়ে এলে ছায়াদের চেনা যায়, আগুন খুঁজে পায় জলের উপশম, পড়তে পড়তে যে জন্ম যে সুর ভুলে যায় স্বরলিপি তাকে আমি আদিম বলে মানি। হাঁটু অবধি জল তখন দুজনে, ওরা ছাড়া আশেপাশে কেউ কোথাও নেই। ব্যাগ খুলে ডায়েরিটা বের করে সৌপ্তিকের হাতে ধরায় প্রত্যুষা, তারপর শেষ পৃষ্ঠাটা ছিঁড়ে কুটি কুটি করে ভাসিয়ে দেয় সমুদ্রে। ঢেউ এসে বাড়ি মারতে থাকে দুজনকে, হাওয়ার মধ্যে মিশে যায় প্রত্যুষার গলার স্বর, আমি একটার পর একটা সমুদ্র গিলছি, এখানে যাবতীয় স্থানাঙ্ক হৃৎপিণ্ড জানে, ঘরময় গোছানো জঞ্জাল, একতরফা কাটাকুটির পর নিজেকে আবিষ্কৃত হতে দেখছি, তুমি তোমার মতো শব্দ আর শব্দের চরাচর। আপনি জানেন পুরুষ মানুষের রক্ত কেমন হয়, মাংস কেমন হয়, খাওয়া যায়, টেস্টি। প্লিজ এসো, প্লিজ এসো না। তো গল্প আপনাকেই না আপনি গল্পকে?